जय हिंद दोस्तों, वेलकम बैक टू माय यूट्यूब चैनल। पश्चिमबंगे चाकरी प्रार्थी जो एक विशाल बड़ सुखबर, ऑल ओवर इंडिया जुड़े एक्सिस बैंक आरो एक विज्ञप्ति प्रकाशित होने। पश्चिमबंगे 23 जिला के पुरुष महिला निर्विशेषे सकले पदगुलिर आवेदन करते पर एखे 12,000 बेसि शून्य पद रही है। भिडियो स्किप ना कर पुरोटा देखार चेष्टा करो। एखे आवेदन करते गले क्यों आवेदन करबे, बयस सीमा कत लागबे, वेतन कत रही, शिक्षागत योग्यता क्या लागबे, सब किछु जानिए देब भिडियोर माध्यमे। भिडियो भलो लागले अवश्य लाइक करो। एरकम जॉब अपडेट एवरीडे पावार जोन्नो आमादेर चैनलटिके अवश्य सबसक्राइब कर रखो और बेल आइकनटिके अन कर रखो, जाते आमादेर प्रत्येकटी जॉब अपडेट पौंछाय तोमार काछे सबार आगे। तो आमरा बेसिकली लोकल जॉब एवं गवर्नमेंट जॉब एर पाशापाशी आमरा टेक्निकलेरो जॉब समस्त जॉब प्रोवाइडेड करे थाकि आमादेर चैनेले। एछाड़ा लोकल जॉब एवं टेक्निकल जॉब जेगुलो आमरा प्रोवाइडेड करी सेगुलो आमादेर डायरेक्ट जॉइनिंग थाके। एई समस्त धरनेर जॉब आपडेटेर नोटिस तुमि जोदि पेते चाओ ताहले तोमरा आमादेर टेलिग्राम चैनेलेर संगे जुक्त होते पारो। डेस्क्रिप्शने लिंक देवा थाकबे, सेखाने क्लिक करले तोमरा इजिली जॉइन हये जेते पारबे आमादेर टेलिग्राम चैनेलेर संगे। कोनो कारणे जोदि कोनो प्रब्लेम हये थाके ताहले तोमरा आमादेरके कमेंट बक्से जानाबे। तोमरा जोदि लोकल जॉब बा टेक्निकल जॉब पेते चाओ ताहले एई चैनेलटी तोमादेर जोन्नो। तो एई चैनेलेर संगे जुड़े थको तुम्हारे बेसिभाग एक सप्ताह दो सप्ताह मध्य को जॉब प्रोवाइडेड करे थाकबे आमादेर सी प्लेसमेंटर तरफ थेके। तो बेसि देरी ना करे भिडियोटी चलो शुरू करा जाक। तो आमरा एखाने देखे नेब तुम्हारे की पदे रिक्रूट करा होच्छे, सेई समस्त पदगुलिते तुम्हारा आवेदन करते पारबे तुम्हारे क्वालिफिकेशन अनुजाई। तो ये तुम्हारे बैंकिंग यूनिट आरओ आरबी एलएल ऑफिसर सेल एसए रिलेशनशिप ऑफिसर आरओ, तो ये समस्त पदगुलो तुम्हारा भालोभावे चेकआउट करे नेबे। तारपर तुम्हारे ब्रांच रिलेशनशिप ऑफिसर सीएसओ असिस्टेंट मैनेजर आरएल, तो समस्त किछु भालोभावे चेकआउट करे तुम्हारा किभावे आवेदन करबे कोथाय आवेदन करबे सम्पूर्ण भिडियोटि आमरा देखिए देब आज के। तुम्हारा अनलाइनेर माध्यमे बाड़ीते बसे एटा आवेदन करते पारबे, कोथाय जाओयार दरकार नेई। एखाने तुम्हारे समस्त पोस्ट मिलिए तुम्हारे 12,000-टिरो बेशि शून्य पद रयेछे। तो एखाने तुम्हारे विशाल बड़ो एकटा अपरचुनिटी रयेछे। एखाने शिक्षागत योग्यतार क्षेत्रे तुम्हारे केवलमात्र उच्च माध्यमिक पास हले एखाने आवेदन करते पारबे। एछाड़ाओ ग्रेजुएशन पास जारा रयेछे तादेर जोन्नो एकटा भालो पोस्टे जब रयेछे प्रचुर परिमाणे। तो एखाने तोमादेर बयस होते होबे तोमादेर 18 থেকে 40 বছরের মধ্যে। তোমরা যারা আছো সবাই আবেদন করবে, ছেলে মেয়ে উভয়ে। এই জবটিতে আবেদন করতে তোমাদের কোনো রকম আবেদন মূল্য দিতে হচ্ছে না। এছাড়াও তোমাদের এখানে যে স্যালারিটা রয়েছে তোমাদের 19,500 টাকা থেকে তোমাদের স্যালারি স্টার্ট হচ্ছে। পরবর্তীকালে ধীরে ধীরে তোমার স্যালারি আরও বৃদ্ধি পাবে এবং এটা তোমাদের স্থায়ীভাবে নিয়োগ করা হচ্ছে, কোনো থার্ড পার্টি পেরোলের না। তো এখানে তোমরা কিভাবে আবেদন করছো সেটা আমরা দেখিয়ে দেবো একটু পরে। তারপরে নিয়োগ পদ্ধতি যেটা থাকছে এখানে, তোমাদের কোনো রকম লিখিত পরীক্ষা হচ্ছে না, সরাসরি ইন্টারভিউ মাধ্যমে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। এছাড়াও তোমাদেরকে ইন্টারভিউতে ডাকার জন্য তোমাদেরকে হয় মেল করে দিতে পারে বা ফোন করে জানিয়ে দিতে পারে তোমাদের ইন্টারভিউ কোথায় হচ্ছে। ইন্টারভিউতে পাস করে যাওয়ার পর তোমাদেরকে ট্রেনিং করিয়ে ডাইরেক্ট জয়েন করিয়ে দেবে এক্সিস ব্যাঙ্কে। এছাড়াও তোমাদের আবেদন পদ্ধতি যেটা রয়েছে এখানে, তোমাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। এছাড়াও তোমরা যদি চাও আমাদের ওয়েবসাইটে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারো, সেখানে আমরা অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্ক দিয়ে রেখেছি। আর এছাড়াও তোমরা আমাদের ডেসক্রিপশন বক্সের লিঙ্ক পেয়ে যাবে, সেখানে গিয়ে ডাইরেক্ট আবেদন করতে পারবে। এছাড়াও তোমাদেরকে একটা ভালো রকম একটা বায়োডাটা বানাতে হচ্ছে, সেটা তোমাদের আপলোড রিজুম বলে একটা অপশন পাবে, সেখানে গিয়ে তোমরা এটা আপলোড করতে পারবে। এছাড়াও তোমাদের জন্য সব কিছু আমরা লিখে দিচ্ছি, তোমরা কীভাবে আবেদন করবে, বায়োডাটার সাথে কী কী তোমরা নথি এখানে যুক্ত করবে, যাদের বায়োডাটা বানানো নেই তারা কীভাবে বানাবে সেই প্রসেসটা আমরা এখানে বলে দিচ্ছি। তোমরা এই জায়গাটা দেখেও তোমরা বায়োডাটাটা বানাতে পারবে, কী কী আপডেট দিবে বায়োডাটার সাথে সেই সমস্ত নথি কিন্তু আমরা সব কিছু এখানে লিখে রেখেছি। যাদের একদম বায়োডাটা বানানো নেই তারা কীভাবে বায়োডাটা বানাবে সেটাও আমরা এখানে লিখে রেখেছি। তো এখানে সমস্ত কিছু ভালোভাবে চেক আউট করে নেওয়ার পর তোমরা নিচেই দেখতে পাচ্ছ অ্যাপ্লাই নাও, এখানে ক্লিক হারে তোমরা ক্লিক করলে তোমরা ডাইরেক্ট অ্যাপ্লাই নাও বাটনে চলে যাবে। সেখানে গিয়ে অনলাইনে আবেদন করলে তোমরা সরাসরি আবেদন করতে পারবে। তো আমরা দেখিয়ে দেবো তোমরা কীভাবে আবেদন করবে এখানে। তো এখানে সামনে এরকম একটি অ্যাডভার্টাইজ আসবে, অ্যাডভার্টাইজটিকে কেটে তারপর তোমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এক্সপ্লোর অপরচুনিটি বলে যেটা রয়েছে অপশন, সেখানে তোমরা ক্লিক করলে এরকম একটি উইন্ডো ওপেন হয়ে যাবে। সেই উইন্ডোতে তোমরা জব ভ্যাকেন্সিগুলো দেখে নেবে। এখানে তোমাদের কিন্তু 12,000-টারের ওপরও পোস্ট আছে এবং বিভিন্ন লোকেশনে আছে, তোমরা কোন লোকেশনে অ্যাপ্লাই করবে সেগুলো তোমরা দেখে নেবে। এখানে সমস্ত কিছু লোকেশন এবং তোমাদের কী পোস্টে জব হবে, তোমাদের কী কোয়ালিফিকেশান আছে সব কিছু এখানে ডিটেলস দেওয়া আছে। তোমরা স্ক্রল করে করে যেটা তোমাদের নিয়ার বাই হবে সেটাতে তোমরা আবেদন করবে। তো আবেদন করার জন্য আমি যে কোনো একটা অপশন সিলেক্ট করে নেবো, সেই সিলেক্ট করে নেওয়ার পর তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি কীভাবে আবেদন করবে। তো এখানে ক্লিক করার পর তোমরা অ্যাপ্লাই নাও ক্লিক করলে তারপর তোমাদের সামনে এরকম একটি ফর্ম্যাট ওপেন হয়ে যাবে, সেটিকে ভালোভাবে ফিল আপ করে তোমাদের এখানে আপলোড রিজুম বলে একটা অপশন রয়েছে, সেখানে তোমাদেরকে বায়োডাটাটা তোমাদেরকে আপলোড করতে হবে এবং সমস্ত ফর্মটাকে ভালোভাবে ফিল আপ করে তোমরা সাবমিট করে দিলে তোমাদের আবেদন হয়ে যাবে। তো এরকম জব আপডেট এভরিডে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর যারা যারা অনলাইনে আবেদন করতে চাইছো তাহলে অবশ্যই আবেদন করো, তোমাদেরকে কিছুদিন পরে তোমাদের ইন্টারভিউর জন্য ডেকে নেওয়া হবে। মোর জব নিউজে ক্লিক করলে তোমরা আরও জব আপডেট পেতে পারবে। এছাড়াও তোমরা যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে যুক্ত হতে চাও তাহলে তোমরা ক্লিক হেয়ারে ক্লিক করলে তোমরা ডাইরেক্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলের
संगे जुक्त हो जाते पारबे। तो भिडियो भलो लगले अवश्य लाइक करो, एरकम जॉब अपडेट एवरीडे पावार जोन्नो आमादेर चैनल अवश्य सबसक्राइब कर रखो। थैंक यू सो माच वाचिंग माई भिडियो।